প্রিয় বন্ধুরা, লেসাম কম্পিউটারের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি গেমিং পাওয়ার সাপ্লাই রিভিউ করব। ব্র্যান্ডের নাম হচ্ছে ডিপকুল আর মডেল হচ্ছে PK750D। যারা গেমিং পাওয়ার সাপ্লাই খুঁজছেন, অল্প বাজেটের মধ্যে খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। আমাদের দেশে এটি নতুন একটি পাওয়ার সাপ্লাই, কিন্তু এরই মধ্যে মোটামুটি জনপ্রিয় হয়ে উঠেছে সবার কাছে। তো আমরা এখন এটিকে আনবক্সিং করব এবং ডিটেলস দেখব। ডিপকুল পাওয়ার সাপ্লাইয়ের টোটাল পাওয়ার হচ্ছে 100 থেকে 150 mAh। এটার ডিসি আউটপুট হচ্ছে 750 ওয়াট। এটার কানেক্টর হচ্ছে মেইন পাওয়ার কানেক্টর হচ্ছে 24 20+4x1। PCIe হচ্ছে 6+2 পিন X2, SATA হচ্ছে X3। এটার ফ্যান সাইজটা হচ্ছে 120 mm, 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। আপনারা দেখতে পাচ্ছেন ককশিট দিয়ে আসলে পাওয়ার সাপ্লাইটি মোড়ানো থাকে যেন কোনো ফিজিক্যাল ড্যামেজ না হয়। সাথে একটি পাওয়ার কেবল থাকবে, একটি পলি দিয়ে মোড়ানো থাকবে। খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। এটার 3 বছর ওয়ারেন্টি রয়েছে। এই পাওয়ার সাপ্লাইটির দাম 6000 টাকা। আপনারা যারা গেমিং করেন কিংবা গেমিং পিসির জন্য পাওয়ার সাপ্লাই চাচ্ছেন, তারা এই বাজেটের মধ্যে হলে ডিপকুল পাওয়ার সাপ্লাইটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ধন্যবাদ সকলকে। নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।